শাশুড়ি মা, আপনি ভুট্টা রান্না করলে খাবেন? হ্যাঁ হ্যাঁ খাবো, আমিও খাবো। ছাড়ো ছাড়ো, ছাড়তে পারলে ছেড়ে দাও, আমার মাথায় ফেলো না আবার। ঋতু, তোমার কাজ কি শেষ হয়েছে? এদিকে একটু আসো না, দেরি আছে আমার কাজ শেষ হওয়া। মা ছাড়ো না তুমি, তোমাদের কি আদৌ কাজ শেষ হবে? ধুরু, একটু আসলে এমন কি হতো? এই ভুট্টাগুলো রান্না করব কিভাবে কিছুই তো বুঝছি না। ধুরু, এরকমই রেখে দেই। আরে বা, এটা তো রান্না হয়ে গেছে মনে হচ্ছে, একটু খেয়ে দেখি তো কেমন হয়েছে। বন্ধুরা, ছাগল দেখে থাকলে ভিডিওটিতে লাইক করে দাও, আর গরু দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, এবং তুমি কোন দেশ থেকে ভিডিও দেখছো তা কমেন্ট করে জানাও। ভাবি, এই ভুট্টাটা তো নরম হলো কিভাবে? আরে পাগল, এটা অনেকটা রান্না করাই থাকে, শুধু পানি দিয়ে একটু সেদ্ধ করলেই হয়ে যায়।